আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফারহানাস হোম। তো আর একটা নতুন গার্ডেনিং ভিডিও নিয়ে আসলাম, ভেজিটেবল হারভেস্টিং। তো এটা ছিল অগাস্টের ভিডিও। তো আমার বাসায় যে সামার হলিডেতে মেহমান আমার মামাতো ভাইয়ের বউ খালা তারা আসছিলেন। তো সেকেন্ডে ওরা আবারও হারভেস্ট করলো। তো এখানে প্রধান আকর্ষণ হলো এই ভেজিটেবল গুলা আমার বাইফুত মানে আর কি পিচ্চি পাটি, ওরা খুব এনজয় করে ভেজিটেবল। Good job, mommy bear. আস্তে আস্তে তুমি না তারারে দাও। ওইছে তারা মাইছে বা বিসা দিয়া দেখতো নি মানুষ আনে ওটা পুরো ফিটিং কর লাগবে। আর তুমি কইরা আনিয়া দিও কইরা ইতালি কথা নে। এ ভাই এ ফুয়ার রে তুই ঘর ভাই আগো মাই ভাই দিও জন তারারে দাও। Elena, go next to Elena. Sasa. ভাই আগো Ari, go to dad. মারলা করবার লাগি। What's wrong with you, Ari? I almost fell down. Red one, come on. Thank you, Daiva. Look at Princess is picking the tomatoes. Yeah. আও দেখো Look, Elena. Yeah, Rella. Ari! Oh, look. Yay. Good job, Elena. Oh, look. Oh no, ugutulo. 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 Well done, Daiva. Pick that one. Thank you. Good girl. Elena. মাশাআল্লাহ আরে ভিডিও করো কত পাটা দিলা ভাই ভাই আও দর্শক মণ্ডল এই মুহূর্তে দুলাভাই যাচ্ছেন আমি কাটতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 27 আগস্ট 7 নম্বর খদু বড় বিগ লাউ হারভেস্ট করলাম। হারভেস্টটা প্রধানত আমার বোনের অবদান। উনি খুবই কষ্ট করেছেন। দুলাভাইকে শুধু আমরা ওই কাটার জন্যই রেখেছি। যাই হোক উনি কাটতেছেন, বিসমিল্লাহ বলে কাটেন। বিসমিল্লাহ। আল্লাহ আমার বোনের এই জায়গায় আরো বরকত দিবেন ইনশাআল্লাহ। সবাই ধরো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা কত বড় কদু, এটা কমপক্ষে 15 থেকে 20 পাউন্ডের মতো হবে। দুলাভাই থেকে অনেক বড় লাউটা। ঠিক আছে নিয়ে যাও এটা। যাও মামায়ন তুমি যাও। তুমি যাও। She wants you. কাই ওয়ান্স করেন না চাজা করে কাম করছি। Aira, Abba. ও নো টমেটো থাকতে আছে কিন্তু আই যাই। Ari. Tomato. Oh, look. More tomato. ও টমেটো দাও। There, Maria. Here, some. আরে মাশাআল্লাহ দেখো রে। দেখো দিকে পুরা আমার লাখান। সুন্দর কত রঙ্গ মনে আমার লাখান নাকিটা। তোমার তুমি গিফট পাইছো। ধরো ও দিরার ঘরে ওই তো আমার উপলক্ষে গিফট দুলাভাই তো আমরা ফ্রেম করে রাখতাম। হ্যাঁ না সবাই আসুক। কদু ভাই আর আদু ভাই। আদু ভাইয়ের পক্ষে থেকে কদু উপহার। উনি আদু ভাই আর আমাকে কদু উপহার দিচ্ছেন। দেখো কদু খেয়ে আমাকে দাদু ডেকো না না। দাদু বলবো কিভাবে, তুমি তো কোনো মেয়ে বিয়ে দেও নাই। দাদু হওয়ার অনেক সময় বাকি আছে। হ্যালো ওলো তুমি নিতে আইনি অসুবিধা নাই। ওই তো কদু। Come on, দেখছো নি এই রাখালাই দিবে রাখো। তুহিন সাজনা আর হান্নান। আল্লাহ আমার ট্রেন আছে, পাড়ো উবার আছে, মোবাইল আছে, লাগতো না Lakto na. ওই তো তার লাই তো এলাম ভাড়ো টাকা আছে। তখন সব বেরিন তোর দামাই বুঝছে নি দেশে গেলে প্রবলেম হইলা, ফোন গেলে কি মাথা নষ্ট হইল। Imagine one or bit the shop. আমি তো ওরে শুনো সামনে দিয়ে উড়তে উড়তে বিয়ার সময় কিও শোনা দিতে ফোন দিবা আরো ভালো Eh, fully, Daiva. পয়সাও বাঁচবো। If you travel longer than 60 miles, you don't have to pray the whole Rahat.
You just ফসর কাজ করতে হয় এটা ফসর Easy for everyone. Allah makes it Easy easy for for the traveler. So back in the days, people used to travel with the camel, isn't it? It was hard for go to somewhere else. They just used to do a forest. Like this. Allah is so Farhana do LAUE is the writer picture. অনতা করে বাবা আমিও পানি দেবো আমাদের নাতি করে হ্যাঁ তো খাইতে ভাই What did you get? Mamancho, upayancho. Come. You want some chips? Oh, Mommy, such a good Allah